What's your name? Why is your name not? Hello guys, welcome back to the channel. আমি দীপঙ্কর আর আমার সাথে আছে ক্যামেরার পেছনে দেবকন্যা। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। চেষ্টা করছি খুব ভালোভাবে ভিডিও এডিট করে তোমাদের কাছে আনার জন্য। তো ওই ভিডিওগুলো আসবে, অনেকগুলো ভিডিওই আসবে। তো সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন প্রেস করে রাখো, ফট করে আসলেই তোমরা যেন দেখতে পারো। এনিওয়েজ, আগের ভিডিওটার একটার মধ্যে আমরা বলেছিলাম যে হাওড়া স্টেশনে একটা ইনসিডেন্ট হয় আমাদের সাথে, অ্যান্ড আমরা রিয়েলাইজ করি যে যেরকম একটা ইনসিডেন্ট হলো রিগার্ডিং ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি, ওই জিনিসটা হয়তো অনেকের সাথেই এটা হতে পারে। মেবি আমরা যেই পজিশনে আছি বা যেভাবে আমরা ট্যাকেল করেছি হয়তো সবাই এভাবে নাও করতে পারে। তো ভাবলাম যে এই সিচুয়েশনটাকে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা ওইটার রিগার্ডিংই। এবার আমি তোমাদের সাথে ইনসিডেন্টের যে স্টার্টিংটা ওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। বেসিক্যালি আমরা ব্লগিং করি, তো যা করছিলাম নর্মালি আমরা ব্লগিং করে ঢুকছিলাম হাওড়া স্টেশনে। ইনফ্যাক্ট তখন আমরা স্টেশনে এন্টার করিনি। সেই মুহূর্তে থেকেই সে যার সাথে যে ঝামেলাটা হয় সে নাকি আমাদেরকে ফলো করছিল, সেটা আমরা একদম লাস্টে গিয়ে জানতে পারি। তো ব্যাপারটা যা হয় যে স্টেশনের বাইরে যেরকমটা স্টেশনে পৌঁছে, তোমরা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে স্টেশনে পৌঁছে আমি একটা SBI ATM এর সামনে দাঁড়িয়ে ব্লগ করেছিলাম। হয়তো এটিএমটা আমাদের সামনে ছিল, আমরা ওর উল্টো দিকে ছিলাম, হয়তো বুঝতে পারবে না, বাট যাই হোক ওটা হাওড়া স্টেশনটা ঠিক বাইরেই। তো as soon as we entered আমার হাতে ফোন ছিল, ফোন দিয়েই ব্লগিং হচ্ছিল। অ্যান্ড তোমার জাস্ট ঢুকেই একটা স্টল মতো আছে খাওয়ার, ওই স্টলটাকে ক্রস করার আগ মুহূর্তে আমি কিন্তু মোটামুটি ভিড়টা দেখে ফোনের ক্যামেরাটা বন্ধ করে দিই। অ্যান্ড আমি বলি যে চলো তাড়াতাড়ি আমরা প্ল্যাটফর্মের দিকে এগোই। তো সাডেনলি আমি দেখছি যে দীপঙ্কর আমাকে পেছন থেকে ডাকছে, মানে আমি দীপঙ্করের সামনে ছিলাম, তো ডাকছে দেখে আমি তাকালাম। আমাকে দীপঙ্কর বলছে যে এখানে ভিডিও করতে মানা করছো, তো ভিডিও করো না। I said, first of all I said কেন, মানে কি কারণে, মানে কিছু হয়েছে, বা you know what, অনেক সময় VIP বা কোনো ডিগনিটারিজ থাকে সেসব জায়গাতে যখন ভিডিও অ্যালাউ করে না, সামথিং অফ দ্যাট সর্ট হ্যাপেন্ড। অ্যান্ড আমি ওকে জিজ্ঞেস করলাম কেন, কি হয়েছে। তো ততক্ষণে ও আমাকে কিছু আনসার করার আগেই I see one constable lady approaching towards me and asking me कि आप अपना फोन दिखाइए, फोटो वीडियो डिलीट कीजिए, जो भी आपने किया है। That was the moment I was really pissed. Like, you can not ask for anybody's personal property. My phone is my personal property, and video যা হয়েছে সেটা তখনও আমাদেরই ভিডিও ছিল। I said কেন আমি তোমাকে ফোন দেব, why should I show you my phone, we said we won't do any further video। তো এখানে কথাটা শেষ হয়ে যায়। বাট there was the point যে she started misbehaving, okay? First of all ও আমার ফোনটা স্ন্যাচ করার চেষ্টা করে আমার হাতের থেকে। So now my point is, a person on duty, be it a constable, be it an officer or anybody else, does this behavior suit you when you are on duty? You are acting like a kid out there. I would say a super egoistic female, maybe ওর ঘরে বাড়িতে ওর ইগো স্যাটিসফাই হয় না, she was doing it on duty. That was so horrible on her part to behave like that, trying to snatch my phone. And সবচেয়ে বড় কথা হচ্ছে মানে সেই দিনই আমি কিন্তু আমার ফোনটা কিনেছি। And I was very skeptical even at that point of time কি আমার ফোনটা মানে যে কারণে আমি তোমাদেরকে বললাম যে ভিড়ে ঢোকার আগেই কিন্তু আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়ে ফোনটাকে হাতে রেখে দিই। একদম নতুন ফোন, জাস্ট শোরুম থেকে কিনে নিয়ে বেরিয়েছি ওই মুহূর্তে। অ্যান্ড শি ওয়াজ ট্রাইং টু জাস্ট গ্র্যাব ইট লাইক দ্যাট। ফুটেজ আছে, আমি তোমাদেরকে একটু পরেই শেয়ার করছি, তার আগে স্টোরিটা বলে দিই। শি ওয়াজ হেলবেন্ট কি তোমরা এখন ফোন খোলো, এখন ফুটেজ ডিলিট করো। সো ওয়েন শি ওয়াজ বিং দ্যাট ইগোয়েস্টিক, মাই ফার্স্ট কোয়েশ্চেন টু হার ওয়াজ, কোথায় লেখা আছে যে ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি ইজ প্রহিবিটেড ইনসাইড দ্য প্ল্যাটফর্ম প্রেমাইসেস? যারা হাওড়া স্টেশনে এসছো বা যে কোনো ট্রেনের প্ল্যাটফর্ম বলো, স্টেশন বলো, তোমরা কি কোথাও দেখেছো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড? কোনো
অফিস প্রেমাইসেস ইজ ডিফারেন্ট, বাট একটা ওপেন পাবলিক প্ল্যাটফর্ম যেখানে হাজারে লাখে লোক ঘুরছে, ডিড ইউ সি এনি পোস্টার আউট দেয়ার? তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। As of that moment, there was no such posters, there was no such rules written anywhere, neither in our ticket nor in any of the walls, or nowhere it was mentioned. হঠাৎ করে রুল বলছো, রুলটা কোথায় লেখা আছে? So according to her, she said आप लोग मेरे साथ स्टेशन मास्टर के रूम में चलिए, वहां पे लिखा हुआ है। I said first of all, you are so wrong that once you enter a platform, you directly go to your dedicated platform number. You don't go visit a station master for any kind of checking, right? If you have any rule as such, you are supposed to put it out in the public, not keep it to yourself or in your office room, right? So that was the very first question that I asked her, and she had no answer to it. She said कि आप स्टेशन मास्टर अभी चलिए, अभी आपको स्टेशन मास्टर के पास जाना होगा। মানে একদম পুরো বাচ্চাদের মতো এন্ড কিরকম জিদ্দি বিহেভ করছিল ওই পাবলিক প্ল্যাটফর্মে। তো বাই দ্যাট টাইম আমি খেয়াল করিনি, মোটামুটি অনেক লোকজন দাঁড়িয়ে গেছিল, বিকজ she just created a scene out there, okay? তো আমি বললাম যে তোমার স্টেশন মাস্টার যার দরকার তাকে এখানে আসতে বলো, উই হ্যাভ আ ট্রেন টু ক্যাচ এট 8:25, দুন এক্সপ্রেস ছিল 8:25 ছাড়ার কথা, অ্যান্ড তখন অলমোস্ট 7:15 হয়ে গেছে। উই হ্যাভেন্ট রিচড আওয়ার প্ল্যাটফর্ম, কিছুই না, মানে তখন আমরা কিছু জানি না, জাস্ট ঢুকেছি। অ্যান্ড দেন আমাদের রাতে ডিনার নেওয়ার ছিল, এগুলো অনেক কিছু কাজ টাজ ছিল। ও কিরকম পাগলের মতো করতে শুরু করলো, এর যে নেম প্লেটটা থাকে ওই মুহূর্তে ও আরো 1-2 কনস্টেবল যারা মেল কনস্টেবল ছিল তাদেরকে ডাকার পরে তারাও এসে, তারা কিন্তু এরকম বিহেভ করছিল না, ওকে? যে যেটা করেছে আমি তার ব্যাপারেই বলছি, যে করেনি তার ব্যাপারে কেন বলবো। সো তারা নর্মালি বলছিল যে क्या हुआ है, ठीक है आप लोग चलिए, ওরা ভালোভাবেই বলেছে आप लोग चलिए बात कीजिएगा स्टेशन मास्टर के साथ। তারপরে ওরা দেখছিলাম ফোনে টোনে কথাবার্তা বলছিল, বাট ও কি করে ওই কিছু মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য ও একটা জায়গায় কোথাও লুকিয়ে যায়, মানে আউট অফ আওয়ার সাইট হয়ে যায় ও। অ্যান্ড ওয়েন শি কামস ব্যাক, ওর যে নেম প্লেটটা ওটা উল্টানো ছিল, ফুটেজটা দিলে তোমরা বুঝতে পেরে যাবে, ওর নেম প্লেটটা কিন্তু উল্টানো ছিল। তো এট দ্যাট পয়েন্ট অফ টাইম দীপঙ্কর ওকে ওর নাম জিজ্ঞেস করে, শি সেড কিউ নাম বাতাও। নাম বলতে ও বেসিক্যালি বাধ্য, কিন্তু ও নাম বলেনি, অ্যান্ড ইন্টেনশনালি ওর নেম প্লেটটাকে উল্টে রাখে। বাট এনিওয়েজ উই হ্যাভ দ্য এন্টায়ার লিস্ট উইথ আস। তারপরের ইনসিডেন্টটা দীপঙ্কর তোমাদেরকে বলবে। তখন যা শুনলে যে লেডি কনস্টেবল শি স্টার্টেড মিসবিহেভিং, ফাইন। আমার একটাই প্রশ্ন ওর কাছে বারবার ছিল যে ভাই, ইফ দেয়ার ইজ এ রুল কি ফটোগ্রাফি ইজ প্রহিবিটেড, অনেক জায়গাতেই লেখা থাকে, মানে তুমি সেই প্রিমাইসেসের ভেতরে ঢোকার আগেই লেখা থাকে ফটোগ্রাফি ইজ প্রহিবিটেড। সো মন্দিরের ভেতরে অনেক সময় লেখা থাকে এইসব জিনিস, অন্য অফিসের ভিতরেও লেখা থাকে, বাট এখানের মধ্যে আমি দেখিনি। তোমরা যদি দেখে থাকো, যা আগে দেবকন্যা বললো যে প্লিজ কমেন্ট করে জানিও যদি এরকম কিছু লেখা থাকে বা তোমরা যদি জেনে থাকো। তো এজ অফ নাও আই ওয়াজ লাইক কি ঠিক है, একজন এসে বলছে ইফ শি ইজ एन अथॉरिटी फिगर, फाइन। तो आई एक्सेप्टेड कि हाँ ठीक है, फोटोग्राफी लेना मना है, वीडियोग्राफी करना, isn't it so simple just putting it out कि हाँ फोटोग्राफी is prohibited, isn't it so simple। आरो कांस्टेबल ছিল, ওদেরকে এক জিনিস বললাম, ভাই अगर इतना ही प्रॉब्लम है you just wait for some time, আমি আমার নাম দিচ্ছি, আমার পিএনআর নাম্বার দিচ্ছি, আমার ট্রেন নাম্বার দিচ্ছি, সিট নাম্বার দিচ্ছি, আমি জাস্ট আমার মালপত্রগুলো রাখছি, তারপর আমি তোমাদের সাথে যা কথা বলার বলবো। না, হবে না ভাই। ওরা আমার ফার্স্ট অফ অল ওরা আমার নামও জানতে চায়নি, আমার পিএনআর নাম্বার কোনো কিছুই জানতে চায়নি, আমার কোনো আইডেন্টিটি তারা জানতেই চায়নি। दे वर नॉर्मली कि नहीं आप फोन से वीडियो डिलीट करो, कि भाई रूल तो दिखाओ, शो मी द रूल ना। তারপরে আশেপাশে অনেকজন অন্য মানে কলকাতার সে হোক বাইরের হোক যেখানেরই হোক মানুষজন জমা হয়, অ্যান্ড তারাও একই জিনিস ওদেরকে জিজ্ঞেস করা শুরু করলো যে বাইরে একটা সিম্পলি যদি ফটোগ্রাফি ইজ নট প্রহিবিটেড লেখা থাকে আর আপনারা যদি রুলটা না দেখাতে পারেন, দেন ওয়াই আর ইউ ক্রিয়েটিং এ সিন। তো আই উড সে কি থ্যাংক ইউ যারা পাশে ছিলে তোমরা দাঁড়িয়ে, অ্যান্ড ইউ গাইজ সাপোর্টেড।
বাট এনিওয়েজ জিনিসটা আরো হিটেড আপ হচ্ছিল। তো এসব করতে করতে ফাইনালি ওরা বলছে, মানে আরো কয়েকজন যে কনস্টেবল ছিল, যে ওরা বলছিল যে না, ইন্সপেক্টরের সাথে একটু কথা বলে নিন, ইন্সপেক্টর বুঝবে, ইন্সপেক্টর হয়তো জানবে। অ্যান্ড দে ওয়ার স্টিল কি বলে, প্রেশারাইজিং অন দ্য ফ্যাক্ট কি, or holding on to the fact ki photography and videography is prohibited in the প্ল্যাটফর্ম রেলওয়ে স্টেশন প্রিমাইসেস। আমাদের ট্রেনটা ছাড়ছিল 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়ায়, অ্যান্ড 12 নম্বর প্ল্যাটফর্মের সামনেই ছিল আরপিএফ এর, হ্যাঁ, রেলওয়ে প্রোটেকশন ফোর্স যে আছে, রেলওয়ে প্রোটেকশন ফোর্সের আরপিএফ এর ওদের অফিসটা, যে ওদের অফিসটা হচ্ছে দোতলায়। অ্যান্ড আমি দাঁড়িয়ে গেলাম, আমি বললাম কেন যাবো ভাই, আমি মালপত্র নিয়ে কেন উঠবো এত উপরে, তোমার इंस्पेक्टर को बुलाओ नीचे आने के लिए। एंड देन दैट लेडी কি বলে কনস্টেবল, শি স্টার্টেড টন্টিং। সে তো আগে থেকে টন্টিং এ ছিল। ও হ্যাঁ, একটা জিনিস তো বলতেই ভুলে গেলাম, এতগুলো পাবলিক যে আগে জমায়েত ছিল তার সামনেই সে দেবকন্যার ফোন ছিনিয়ে, মানে when she was screaming in such a way, পাবলিকের মধ্যে একজন প্রেসের ছিল, হ্যাঁ পাবলিকের মধ্যে একজন প্রেসে ছিল, সে আমাকে বলে আপনি ভিডিও করুন। ও কি করে, সে বলছিল যে আপনি ভিডিও করুন যা হচ্ছে এই জিনিসটা। पहले आप वीडियो बनाना What is this? अपने जगह पे Why are you harassing? Why are you harassing? क्या है उसके Why are you harassing? What's the name? Why is your name not displayed correctly? Name not displayed correctly. देखिए क्या कर रहे हैं। তারপর যখন ওদের অফিসের সামনে গিয়ে দাঁড়ালাম এন্ড দেখলাম যে দোতলায় অফিসটা, এন্ড আই ওয়াজ হেল্প এন্ড টেক, ভাই मैं तो नहीं चढ़ रहा सामान लेके, मैं क्यों चढ़ूं। তার মধ্যে আবার সেই লেডি কনস্টেবল কমেন্ট করছে যে और क्या सेवा करूं आप लोगों का। Why are you taunting? बोलो। আচ্ছা যাই হোক, তো এই জিনিসটাতে বোঝাই যাচ্ছে যে she was being totally unprofessional. She was on duty, I hope, but her behavior, her crowd handling, her public handling is not at all correct. That's not how you behave in public. At least taunt someone being in uniform, and that too taunting someone against whom you don't have an iota of any proof or case. ঠিক আছে, আরেকজন কনস্টেবল এসে বললো যে ঠিক আছে, আমরা যদি কুলি দিয়ে উঠিয়ে দিই তাহলে ঠিক আছে, তো উঠিয়ে দাও, মেরে কো ক্যা হ্যায়। তো কুলি উঠিয়ে দিল, ওদের পুলিশই ডেকে নিল কুলি উঠিয়ে দিল। গেলাম ওদের ইন্সপেক্টরের কাছে, আমরা উপরে গেলাম, ইন্সপেক্টর ছিল না উপরে, অ্যান্ড আমাদের হাতে সময় ছিল আই থিঙ্ক অ্যারাউন্ড 35-40 মিনিটস এরকম হাতে সময় ছিল ট্রেন ছাড়ার। তো আবার ওই সময় আমার একজন পরিচিত একজনকে ফোন করি, ফর সাম রিজন আই উইল নট টেক দ্য নেম, পরিচিত একজনকে ফোন করি, ওর সাথে কথা হলো, যে কনস্টেবল ছিল ওরও কথা হলো। তারপর ইন্সপেক্টর এলো, ইন্সপেক্টরকে গিয়েও বললো যে হ্যাঁ এরকম এরকম হয়েছে। তো আমি গেলাম ইন্সপেক্টরের রুমে, इंस्पेक्टर শোনার পর ही वाज लाइक अच्छा एक साइड का तो सुन लिए, अब दूसरे साइड का सुन लेते हैं। আমি বলি ঠিক है बुला लो सुन लो। তো ওই লেডি কনস্টেবল এলো, উনি ওনার কাহিনী বললেন যে না ওদেরকে তো বললাম, দেন ওরা থামলো না, কিছু ডিটেলস ও আর কিছু বললোই না। আরে ও সব মিথ্যা বলছিল আমাদের সামনে দাঁড়িয়ে। তারপর ইন্সপেক্টর ওয়াজ লাইক আচ্ছা একটা ইন্ডিপেন্ডেন্ট, আচ্ছা আপনাদের দুজনের কথা তো শুনলাম, তাহলে একটা ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের কথা শুনে নিই। ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, আচ্ছা একটা জিনিস বলে দিই, আমরা যে জায়গাতে ইনসিডেন্ট হচ্ছিল তারপর যে আমরা ওদের অফিসে এলাম, তার মধ্যে ওই জায়গার মধ্যে যারা ছিল কেউই আসেনি ওইখানের মধ্যে, ঠিক আছে। আর ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের কথা হঠাৎ ইন্সপেক্টর বললো, एंड दैट टाइम आई वाज लाइक समथिंग फिशी इज गोइंग ऑन। इंडिपेंडेंट विटनेस कहाँ से आएगा इधर पे अचानक से। একটা লম্বা করে ছেলে এলো, সে এসে দাঁড়ালো, ওর চেহারা দেখেই আমি বুঝলাম ও তো ছিল না সেখানে, ও সেখানে ছিল না। আমি প্লেন ওর মুখে বলে দিলাম যে হি ইজ এ ফেক উইটনেস। সে এমনিতেই এসেছে, সে এমনিতেই পুলিশের হয়ে কথা বলতে এসেছে। ওইটার একটা কাহিনী আছে মজাদার, ও কি বলেছে সে আমি বলছি। এবার উইটনেসের গল্পটা আমি বলি। উইটনেসের গল্পটা মানে
ফানি। আমার তো প্রচুর হাসি পাচ্ছিল ওই রকম একটা টেন্সড সিচুয়েশনের মধ্যে। ছেলেটা আসে, and it was so evident enough কি ছেলেটা ওদেরই স্টাফ ইন আ সিভিল ড্রেস এসে, বিকজ সি ওখানে যত লোক ভিড় করেছিল এভরিওয়ান ওয়াজ টকিং ইন আওয়ার ফেভার, সো আই ওয়াজ থোড়া সা শকড সিইং কি ওরা নাকি উইটনেস নিয়ে এসছে। এনিওয়েজ ঠিক হ্যাঁ, ও এসে বলল যে না স্যার মানে লেডি কনস্টেবল যা বলছে সব ঠিক। আমি হাসছিলাম, ঠিক আছে, আমি হাসছিলাম। অ্যান্ড যখন আমি হাসলাম অ্যান্ড দীপঙ্কর বললো ওর মুখের ওপরে যে ইয়ে তো ওহা থেই নেই, ঝুট হ্যাঁ, তখন ও ফট করে বলছে কি ওর পকেট থেকে ফোন বার করে একটা ফটো খুলেছে। ফটো খুলে ফটোটা হি ক্লেমড দ্যাট ফটো ইজ অফ ওয়ান অফ হিজ সিস্টার और somebody आई डोंट नो। इंस्पेक्टर के देखिए बोलते देखिए सर ये मेरी बहन है, आज ये भी RPF ही है, तो मेरे को ना इनको देख के मेरी बहन की याद आ गई, क्या पता मेरी बहन का अगर ऐसा हाल कभी हुआ होगा तो क्या होता, इसलिए मैं इनके साथ खड़ा हुआ हूँ। Now can you believe that? ওই মহিলার সাথে কি হচ্ছিল, মানে যে ফুটেজটা আমার কাছে এই মুহূর্তে আছে সবগুলো থাকলে মনে হয় খুব ভালো হতো, বাট সবগুলো তখন মাথাও কাজ করেনি, আমি ফোনও বার করিনি। বাট ওয়ান্স দ্যাট গাই হু ওয়াজ ফ্রম দ্য প্রেস আস্কড মি কি আপনি ভিডিও করুন, উনি যা করছেন, ওই মুহূর্তে ও যে স্ন্যাচ করতে এসেছিল ফোনটা, তার থেকে তোমরা বুঝতে পেরে যাবে যে কার সাথে কি হচ্ছিল। I am actually shocked. The person who has a chair and who is like আমি কি বলবো, মানে the person who tackles the office, his behavior, in short he was completely biased. I wouldn't even say biased, it seemed that he is a part of the plan. He was just acting along, that's what was happening out there. তখন almost 8:15 হয়ে 8:15 বলবো না, wait 8:05 এরকম একটা কিছু। and I was getting panicky, not because of the incident but because of the fact कि আমার ট্রেনটা মিস হয়ে না যায়। They couldn't come up with any sort of conclusion as to what needs to be done. ওরা যে আমাদেরকে এত দূর টেনে তুলে নিয়ে এলো, কি ওদের কি করতে, মানে ওরা কি করবে এখন এটাই ওরা বলতে পারছিল না। ওকে, দে আর লাইক হ্যাঁ ये तो है, हाँ ऐसा, মানে I was like what is going on, जो करना है कीजिए। হ্যাঁ, তারপরে ওরা আমাদেরকে ভয় দেখালো কি আপনাদের নামে কেস হবে, অনেক লম্বা চলবে। তো তখন দীপঙ্কের ইমিডিয়েটলি বলে হ্যাঁ আপনি কেস করুন, আমার আইডি প্রুফ রাখুন, আপনি কেস করুন, আপনি যা করার আছে করুন, বাট আমার ট্রেন ধরতে হবে, কেস করার জন্য তো আমার এখানে দাঁড়িয়ে থাকার দরকার নেই। তাতে ওর কোনো রেসপন্স নেই, হ্যাঁ পাতা নেই, হ্যাঁ দেখতে, মানে এরকম একটা সিনারি ক্রিয়েট হলো। বাট বাই গডস গ্রেস আই উড সে কি আমার ওই সময় আমরা যাকে কন্ট্যাক্ট করেছিলাম উনি অনেক হেল্প করেন আমাদেরকে, অন্য সোর্স দিয়ে উনি ফোন করান। অ্যান্ড মেবি গ্র্যাজুয়ালি দে গট টু নো কি ব্যাপারটা কি আসে বিষয়। বাট এনিওয়েজ মানে ব্যাপারটা ওদের অনেক হাই লেভেল অব্দি চলে গেছিলো যে এরকম একটা ঘটনা ঘটছে। মানে সে আমাদেরকে ছাড়লো অলমোস্ট 8:20, যখন 8:20 বাজে আমরা তখনও দোতলায় দাঁড়িয়ে রয়েছি। অ্যান্ড আমাদের কোচ নাম্বার ছিল কত S1 না কত, সেটা লিটারেলি আরো ধরে নাও যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার থেকে আরো 1.5 কিলোমিটার পরে। অ্যান্ড মানে প্রচুর দৌড়াদৌড়ি অ্যান্ড হ্যারাসমেন্ট একটা হয়েছে। ইন শর্ট আই উড সে দে হ্যারাসড আস লাইক এনিথিং। আস্ক কি দীপঙ্কর এসে তোমাদেরকে বলুক এরপরে আমরা আরো কি কি জানতে পারলাম। পরে দিয়ে জানলাম যে হি ওয়াজ নট এন ইন্সপেক্টর, ও সাব ইন্সপেক্টর, মেবি ইনচার্জ ইন্সপেক্টর হিসেবে। তো ওই যে সাব ইন্সপেক্টর সে যেই পজিশনে বসেছিল ওয়ার হি ইজ সাপোজ টু অ্যাক্ট এজ এ জাজ, ঠিক আছে, কোয়াসি জুডিশিয়াল হিসেবে, জাজ হিসেবে ডিসাইড করা যে কোনটা ঠিক কোনটা ভুল। ফেক উইটনেস এটার মধ্যে তো আমি স্ট্রেট কাট বলে দিয়েছিলাম, এটা দৌড়াহাত তো ছিল না, বাট হি ওয়াজ অ্যাডামেন্ট অন টেকিং পয়েন্ট অফ ভিউ অফ দ্য ফেক উইটনেস অলসো। আমার যতদূর মনে হয় আই এম প্রিটি শিওর কি হি নোজ দ্যাট পারসন। সেকেন্ড ইজ সে আমাকে, দ্য ইন্সপেক্টর আমাকে বলছে যে আজকে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা যদি আপনি যদি একটু উনাকে সরি না বলে দেন যে ভুল হয়েছে এই জিনিসটা যদি এগ্রি না করুন তাহলে আর কি কোনোদিনও এই যে আমার ইন্সপেক্টর কনস্টেবল যে আছে সে কি আর কখনো গিয়ে কাউকে এভাবে আটকাবে, কিছু করবে, ওর মোরাল ডাউন হয়ে যাবে। এন্ড আই ওয়াজ লাইক ভাই ইয়ে क्या है, she is supposed to uphold the law। সেটার মধ্যে আজকে যদি আমাকে আটকিয়ে থাকে she did the right thing, কালকে গিয়েও আরেকজনকে আটকাবে, that will be the right thing।
but what was wrong was her way of handling public. আমি আবারও বলছি, the inspector also stressed on the fact ki there is a rule ki you cannot do videography or photography in the platform and in the railway. ভালো কথা। সবকিছুর পরে যে দেখুন আগে বললো যে তার কাছে আরো ফোন টোন আসে, বিকজ আই ওয়াজ অলসো ये कि अरे अभी तो जस्ट ट्रिप चालू हुआ है एंड आई हैव टू कैच द ट्रेन, পায় তো কিছু প্ল্যান করা। আর না হলে তো যদি আমার কাছে সময় থাকতো মেবি আমরা এখানে বসে ওর সাথে হ্যাঁ কেস করনা है तो कर। যাই হোক, সবকিছুর পরে ফোন টোন আসলো ওর কাছে এন্ড দেন ফাইনালি হি ওয়াজ লাইক কি আরে একটা কাগজের মধ্যে একটা কিছু লিখে দিয়ে যান যে এটা মানে ঠিকঠাক হয়নি, एंड देन एवरीथिंग वाज सेटल्ड एमिकेबली। हाँ ठीक है, रुको पेपर दो, किस पे लिखना है। मैटर सेटल्ड एमिकेबली বলে ওর কাছে কাগজ একটা দিয়ে আমি বেরিয়ে এসে বললাম। তারপর সে আবার বাইরে এসে বলছে যে না যাওয়ার আগে একবার ম্যাডামকে একবার সরি বলে দিন, জনদেব কোনে যেন ওকে সরি বলে দে। लेटर मिल गया ना, अब जाओ, अब क्या जरूरत है, नहीं बोलेगी বলে এখান থেকে চলে এলাম। আমি ওর সাব ইন্সপেক্টরের পুরো নাম টাম ইভেন কনস্টেবলেরও সবকিছুই পরে দিয়ে আমি জানলাম, একটু খোঁজাখুঁজির পর এটা বেরোলো। বাট যে জিনিসটা মেইন জিনিস আমি বলছি, 20th নভেম্বর 2018-এ মিনিস্ট্রি অফ রেলওয়ে বোর্ড একটা নোটিফিকেশন বের করে। তা নোটিফিকেশনের টাইটেলটা হচ্ছে পলিসি গাইডলাইন অন স্টিল অর ভিডিও ফটোগ্রাফি ইন রেলওয়েজ। এটার মধ্যে ক্লিয়ারলি মেনশন করা আছে যে নিউ ফটোগ্রাফিক টেকনোলজি, মোবাইল ক্যামেরা এইসব যেহেতু হয়ে গেছে, তো এটা শুধু প্রফেশনালদের কাছেই এখন ক্যামেরা নেই, এখন সবার কাছেই মোবাইল ফোনের মধ্যে ক্যামেরা আছে। তো সেই নতুন টেকনোলজির সাথে মানিয়ে নেওয়ার হিসাবে রেলওয়েজ কিছু রুলস রিল্যাক্স করেছে 2018-এ। নো পারমিশন মে বি রিকোয়ার্ড ফর এনি ইন্ডিভিজুয়াল ন্যাশনাল টু আন্ডারটেক স্টিল ফটোগ্রাফি অর ভিডিওগ্রাফি বাই ইউজিং এ মোবাইল ফোন ক্যামেরা অর স্মল ডিজিটাল ক্যামেরা। বাকি আছে প্রফেশনালসদের জন্য অন্য রেস্ট্রিকশন আছে, প্রফেশনালসদের অন্য পারমিশন নিতে হয়। বাট এটা আগে ছিল, বিফোর 2018 দেয়ার ওয়ার some rules ki you cannot go for such kind of photography or videography without permission। 2018 এর মধ্যে রুল অ্যামেন্ড করা হয়। আমি যেটা আগে বলেছিলাম যে ও এখনো অবধি আমার নাম, আমার ডিটেলস কোনো কিছুই সে জানতে চায়নি। সে যদি রুলস ফলো করত তো সে আমাকে শুধু আমার নাম, পিএনআর নাম্বার, অন্য ডিটেলস সে জিজ্ঞেস করতে পারতো, সে করেনি। আর পারমিশন কোনোভাবেই দরকার পড়ে না ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি করতে। রেল স্টেশনে আরো কিছু আছে যে তুমি রেলের মানে অনেকে আছে না বাইরে ঝুলে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা, বা তুমি ট্রেনের বকির উপর দাঁড়িয়ে করা অনেকে করার চেষ্টা করে, সেগুলো অ্যালাউড না, সেগুলো রেস্ট্রিক্টেড। বাট নন কমার্শিয়াল পারপাসে ইউ ক্যান গো হ্যাড and do the photography videography। নাও আমি অনেক সার্চ করেছি, 2018-এর পর এরকম কোনো গাইডলাইন বা রুলস আমি পাইনি। মেবি থাকতে পারে, আরপিএফ আমাকে দেখাতে পারেনি এরকম কোনো রুলস রেগুলেশন যেটার মধ্যে রেস্ট্রিক্ট করা আছে। প্লেন অ্যান্ড সিম্পল দে ওয়ার হ্যারাসিং উইদাউট শোয়িং দ্য রুলস রেগুলেশন। কিছু ওদের কি ইন্টেনশন ছিল কি না আই ডোন্ট নো, মেবি। বাট দ্য থিং ইজ ওরা আমাদের কোনো রুলস রেগুলেশন না দেখিয়ে মুখের কথায় হেনস্থা করে চলেছিল। ওই সময় যদি আমি একটু সার্চ করে নিতাম মেবি এরকম কিছু আর হতো না। সেকেন্ড, আরেকটা জিনিস যেটা দেবক্ষণ আগে বলছিল যে অ্যাজ এ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, সেই লেডি কনস্টেবল যে ছিল সে মানে পুরোটা সময়ই তার নেম প্লেটটা নিচের দিকে করে রেখে দিয়েছে, অ্যান্ড ওর নামটাই জানতে পারলাম না। ইভেন ওয়েন আই আস্কড হার কি আপনার নাম কি, বাকি যারা কনস্টেবল ছিল ওদের নেম প্লেট তো দেওয়াই ছিল, অ্যান্ড ওদের জিজ্ঞাসা করলাম যখন, ওর নাম বলতে কোনো অসুবিধা নেই। ভাই অ্যাজ পার আইপিসি সিআরপিসি
তুমি যদি পুলিশের কনস্টেবল অফিসিয়াল যেই হয়ে থাকো, বিফোর ইউ প্রসিড এগেইনস্ট সামওয়ান ইউ আর সাপোজ টু টেল ইউর নেম, কি এই রুলসের এগেইনস্টে বিকজ অফ ভায়োলেশন অফ দিস রুলস I am gonna question you, apprehend you, নিয়ে যাওয়া ওই সব জিনিস করা। বাট she never mentioned her name, ইভেন তার কি বলে ভিডিওর মধ্যেও দেখতে পারবে হয়তো তার নেম প্লেটটা নিচের দিকে নামানো, which is not correct, মধ্যেও সে ভুল ছিল। she was just plain and simple shouting without any valid reason। এই জিনিসটা আমি পরে দিয়ে এই জিনিসটাই জানতে পারলাম যে স্টিল অ্যান্ড ভিডিও ফটোগ্রাফি ইজ অ্যালাউড। যা করেছে ওরা, that was uncalled for. Another thing is I'll take this up, take a complaint, file a complaint against them through proper channel। ফাইল তো করতেই হবে, কারণ তোমরা হয়তো অনেকে জানি না আমাদের সাথে যেরকম ঘটনাটা হলো তোমাদের সাথেও হয়তো কোনো সময় হতে পারে। যদি এসে কেউ, সে পুলিশেরই হোক যেই হোক, এনি অথরিটি, সে যদি এসে তোমাকে কোনো জিনিসের জন্য আটকায়, ask them to show you the rules regulation in paper। plain and simple বলে দাও, ভাই তুমি rules দিখা দো, then I am ready to comply with your order। তো that's it guys, এই জিনিসটাই তোমাদের জানানোর ছিল আর কি। আর যেই কি বলে যেই গাইডলাইনটা আছে, গাইডলাইনটা না হয় আমি নিচে ফটো দিয়ে দেবো অ্যান্ড ডিটেলসের মধ্যে তোমার এই পিডিএফ এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরাও এটা পরে নিতে পারো। ভিডিওস তো আসবেই বারাণসীর তো কিছু ভিডিওই হলো না, তো সেই ভিডিওসগুলো দেখো, যদি ভালো লাগে তো শেয়ার করো, আর এই ভিডিওটাকেও শেয়ার করো, সো দ্যাট মেবি আই ডোন্ট নো যে এই জিনিসটা করেছে হয়তো সে দেখতে পারবে, সে ঠিক ভাবুক কি ভুল ভাবুক, আই ডোন্ট কেয়ার, বাট some sort of action will be taken। So that's it guys, we'll see you in the next video।